ব্লগে তো চলে এসেছি দিদি গিফট নিয়ে আমরা বসে পড়েছি গাইস তোমরা দেখবে আজ আমার দিদি গিফটগুলো খুলছে তো চলো শুরু করা যাক আগে আমরা শুনে নিই দিদির কাছে যে ওর কেমন লাগছে বল কেমন লাগছে পুজো দিবি
বেশি বকবক করবো না, কারণ আমিও চাই না আমিও পোকা খেয়ে নিই। হ্যাঁ, মুখে লাগালো তালা, মুখে লাগালো তালা, আমার চুটির কানেই তালা। তা এটা কেমন লেগেছে? শুধু নাই কুকুরকে খাওয়া হয় মুঝে দেখা এগুলো আমার বিয়ের জন্য দিয়েছে শ্বশুরবাড়ি। হ্যাঁ দিদি বলছে শ্বশুরবাড়ি যাবে দিয়েছে। ও এটা অনেক পোকা কামড়াচ্ছে। করেছে আমার বাবা, তো আমার তো মনে হয় সবথেকে স্পেশাল এটাই। তো চলো দিস ইজ দ্য মাই স্পেশাল। কি খালি বাক্স না আদৌ কি আছে তে? বুড়ি হয়ে গিয়েছিস তাই সবাই ভাবছে যে বিয়েটা করে নেবে। হ্যাঁ একটু সংসার সাজানোর জিনিস দিদি। ও মাই গড ওয়াও আচ্ছা গিফট খুলতে না দেখাচ্ছি, এটা খুলতে আমি বসে ভিডিও করে তো দেখাচ্ছি। আমার মা একটা কাকিমার সাথে কথা বলছে গাইস, আমি মাকে দেখাচ্ছিলাম। মা এখন পোকামুখে টাইমে ব্যস্ত। এখন এটাতে বোধ হয় প্লেট সেট আছে। আমি এগুলো ওয়েট আমি সবসময় ওয়েট না খুলতে পারছি। ও আমার মাথার মধ্যে পোকা ঢুকে গেছে। 1 2 3 4 I think করতে 5 আছে। তুই অনেক হ্যাপি?